বর্তমানে যেসব প্রযুক্তি পৃথিবীতে হইচই ফেলে দিয়েছে, 3D প্রিন্টার তাদের মধ্যে সবথেকে বেশি আলোচিত। তাই এই 3D প্রিন্টারের প্রযুক্তি নিয়ে মানুষের আগ্রহ এবং কৌতূহলের শেষ নেই। 3D প্রিন্টার নিয়ে আপনাদের সেই আগ্রহ মেটাতেই আমাদের আজকের আয়োজন। দর্শক, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে নিয়মিত এরকম মজার এবং তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। 3D শব্দের পূর্ণরূপ 3 ডাইমেনশন, যার বাংলা অর্থ 3 মাত্রা। দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সম্পন্ন বস্তুকেই 3 মাত্রার বস্তু বা ত্রিমাত্রিক বস্তু বলে। ত্রিমাত্রিক বস্তু তৈরি করার ক্ষমতা সম্পন্ন প্রিন্টারই হলো 3D প্রিন্টার। কম্পিউটারে কোনো একটি 3D মডেলকে বাস্তব বস্তুতে পরিণত করতে পারে এই প্রিন্টার। সম্প্রতি এই টেকনোলজির ব্যাপক উন্নয়ন হচ্ছে এবং ব্যবহার করা হচ্ছে জুয়েলারি, আর্কিটেকচার, শিল্প কারখানা, মেডিকেল এবং ডেন্টালের কাজে। 1980 সাল থেকে 3D প্রিন্টারের চিন্তাভাবনা শুরু হলেও মাত্র অল্প দিন আগে প্রযুক্তি মানুষের হাতে চলে এসেছে। বিভিন্ন ধরনের কাজে বিভিন্ন ধরনের প্রিন্টার ব্যবহার এবং ভিন্ন ভিন্ন কাজের জন্য ভিন্ন ভিন্ন কাঁচামাল ব্যবহার করা হয়। অধিকাংশ প্রিন্টারের কাঁচামাল হিসেবে পলিমার বা ধাতব তরল অবস্থায় থাকে এবং এটিকে সিলেক্টিভ লেজার সিস্টারিং এবং ভিউজ ডিপোজিশন মডেলিংয়ের মাধ্যমে কাটা বা সংযোজন করা হয়। কিছু প্রতিষ্ঠান পলিমার পাউডারের মাধ্যমে তৈরি করে মডেলটি। সিলেক্টিভ লেজার সিস্টারিংয়ের মাধ্যমে একটি বস্তুকে লেজার রশ্মির মাধ্যমে কাটা হয় এবং আকৃতি প্রদান করা হয়। আর ভিউজ ডিপোজিশন মডেলিংয়ের মাধ্যমে তরল বা অর্ধতরল পদার্থকে কম্পিউটারের লেআউট আকারে কোনো একটি লেআউটে ঢালা হয়। 3D প্রিন্টের আগে যে অবজেক্টের প্রতিরূপ বানানো হবে তা বিশেষ ধরনের স্ক্যানারের মাধ্যমে স্ক্যান করা হয় এবং তা কম্পিউটারের আকৃতির 3D প্রিন্টারের উপযোগী মডেলে রূপান্তরিত করা হয়। পরবর্তীতে 3D প্রিন্টারের প্রিন্ট শুরু করা হয়। প্রযুক্তি বিশেষজ্ঞরা বলেছেন, 3Dর এই জয়যাত্রা মাত্র শুরু হলো। সামনে আরও অসম্ভবকে সম্ভব করবে এই 3D প্রিন্টার। অদূর ভবিষ্যতে এই 3D প্রিন্টারের মাধ্যমে মানুষ ঘরে বসেই তৈরি করবে সিনথেটিক ফুড। বায়োটেক খাদ্যের উত্তরোত্তর গবেষণার কল্যাণে ঘরেই হয়তো তৈরি করা যাবে বিভিন্ন প্রাণীর মাংস, সেখান থেকে সিনথেটিক উপাদেয় খাদ্য। কিন্তু জাপান এই 3D প্রিন্টারের এক নতুন দিক উন্মোচন করেছে। তারা বন্ধ্যত্ব নারীদের এই সমস্যা দূর করতে 3D প্রিন্টারের মাধ্যমে তৈরি ফিটাস বা ভ্রূণ তৈরির চেষ্টা করছে। যদি এই আবিষ্কারটি সম্ভব হয় তবে তা মানবজাতির জন্য কল্যাণ বয়ে আনবে আশা করা যায়। এছাড়াও বিভিন্ন দেশের বিভিন্ন প্রতিষ্ঠান স্টেম সেল গবেষণার জন্য 3D প্রিন্টারের কথা চিন্তা করছে। এর ফলে শরীরের বিভিন্ন মাইক্রো অর্গান তৈরি করা সম্ভব হবে বলে মনে করা হয়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং আপনার কোনো মতামত থাকলে তা কমেন্ট করে আমাদের জানান। এছাড়াও ভিডিওটি আপনার বন্ধুদের দেখাতে শেয়ার করুন।